শীতকালের সবথেকে বেস্ট জিনিসটা কি লাগে জানো? বারান্দায় বসে শীতের সকালবেলা গরম গরম চা। ये क्या है? सबका फेवरेट, हमारा भी फेवरेट, ऑल टाइम फेवरेट KFC। ভীষণ লোভনীয় দেখেই বুঝতে পারছি তোমাদেরও খুব লোভ লেগে গেছে। গরম গরম KFCটা একটুখানি মুখে দেওয়া উচিত না? একদম পুরো মোয়ে মোয়ে। ফেলে দিচ্ছিস কেন? দেবো এবার কান মোলা। এটা গার্গেল হচ্ছে না কি হচ্ছে এটা? সকালবেলা রীতিমতো ঝড় চলে, ঝড় দেখি। গুড মর্নিং এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বাজে এখন হচ্ছে 6:20, কুটুস যাচ্ছে স্কুলে। চলো বাইরে বারান্দায় যাই। বাবা কি ঠান্ডা আজকে, ঠান্ডা হেভি ঠান্ডা। ও রে বাবা রে, আজকে হেভি ঠান্ডা। এখনো রোদ ওঠেনি, এখনো পর্যন্ত রোদ ওঠেনি। দেখো টাটা টাটা। আজকে একটাও রিক্সা নেই, দৌড়া শিগগিরি। প্রতিদিন লেট করে উঠবে, বলি একটু তাড়াতাড়ি ওঠ, তাহলে একটু তাড়াতাড়ি যেতে পারিস। কিছুতেই না, প্রতিদিন লেট। গুড মর্নিং এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। তো সকাল সকাল না বাইরে বারান্দাতে ঠান্ডা হাওয়াটা নিতে কিন্তু দারুণ লাগে। তো চলো, আজকে হচ্ছে বুধবার, ইয়েস আজকে হচ্ছে ওয়েডনেসডে আর পুরুষ গেছে স্কুলে। আজকেও স্পোর্টস প্র্যাকটিস হবে, কারণ এই শনিবার দিন আছে ও স্পোর্টস। তোমাদেরকে তো বলেইছিলাম। টেনশনে আছে আর কি। এখন টেনশনে কিছু নেই, জি জানসে দৌড়াবে, মিল্খা সিং হয়ে যা হবে দেখা যাবে। তোমাদের একটা মজার কথা বলি, কুটুস হচ্ছে খুব খেতে ভালোবাসে, মাটন খেতে ভালোবাসে, তোমরা তো জানো। এবার ও বলছে কি, আমি বললাম কুটুস আজকে তাহলে তোর জন্য মাটন করি, মাটন খাবি? বলছে না, চর্বি বেড়ে যাবে, মাটন খেলে চর্বি বেড়ে যাবে, স্পোর্টসে দৌড়াতে পারবো না, চর্বি বেশি হয়ে যাবে। এখন বাজে হচ্ছে সকাল 9টা আর ব্রেকফাস্টে করছে হচ্ছে স্যান্ডউইচ। তো একটু পর ব্রেকফাস্টটা করে নিই। তো এই দেখো আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে চিজ স্যান্ডউইচ, এই যে আমার সোমর, আর এটা হচ্ছে বয়েলড ভেজিটেবলস এর সঙ্গে একটুখানি মেয়োনিজ দেওয়া। এই সপ্তাহের মধ্যেই বাজারে যাওয়ার চেষ্টা করব, কারণ শপিংটা না করলেই নয়। দেখতে দেখতে চলে এলো দেখো বেড়ানোর টাইমটা। এই স্যাটারডের পরে স্যাটারডে আমরা বেরোচ্ছি। প্রচণ্ড মজা, মানে প্রচণ্ড ভালো লাগছে আর কি, এক্সাইটেড লাগছে। ওখানে গিয়ে দারুণ আনন্দ করব, দারুণ মজা করব। আর মেঘালয়া চেরাপুঞ্জি মানেই তো সিনিক বিউটির ছড়াছড়ি, গ্রিন মানে সবুজে সবুজ সব কিছু। তো অনেক ভালো ভালো ভিডিওস আসতে চলেছে, সঙ্গে থাকো। শুধু এটাই নয় কিন্তু আরও টুয়ার আসছে পরপর, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। যারা এখনো সাবস্ক্রাইব না করে দেখছো, চট করে সাবস্ক্রাইব করে ফেলো। শীতকালের সবথেকে বেস্ট জিনিসটা কি লাগে জানো? বারান্দায় বসে শীতের সকালবেলা গরম গরম চা। নাইস, এটাই হচ্ছে সবথেকে বেস্ট। আমার মনে হয় সবারই তাই লাগে। কি হচ্ছে আজকে রান্না সঙ্গীতা? ডিমের ঝোল হবে। আর কি হবে এখনো ডিসাইড হয়নি। ডাল আর আলু ভেন্ডি তো হচ্ছে গরম। দুইটা গুড় খেয়েছি, খেয়ে বলছি এই গুড়টা দাও। হ্যাঁ, তোমার গুড় ভালো না? না, তুমি গুড় সত্যি ভালো আনো, আর লোকটার দোকানে গুড়টা দেয়ও ভালো। এই চায় কি সুগার ফ্রি দাওনি? একটা দিচ্ছ? অত্যাধিক স্বাস্থ্য সচেতন তো আমরা, তাই চিনি খাই নে, খাই হচ্ছে সুগার ফ্রি। শীতের ইয়েতে দুপুরবেলা রোদ পোহানোর মজা বলো তো দেখি। আলমারি গোছানো চলছে এখন, অনেক দিন থেকে ভাবছি আলমারিগুলো, জামা কাপড়গুলো বের করে ঠিক মতো রাখি। ফাইনালি আজকে শান্তাকে বলে মিলে করে দিই। হয়ে গেছে, একটু টাটা করে দাও। তো
অনেকদিন পর না আজকে চশমাটা পরলাম, কারণ দেখছি কি মাথাটা যন্ত্রণা করছে না, চশমাটা পরি না হলে না আমার এমনিতে পাওয়ার চেঞ্জ হয়েছে। এটা হচ্ছে আমার সেই আদিকাল আগেকার চশমা, এলাম এটাই আপাতত পরি। আর শান্তা চলে গেল, কাজকর্ম কমপ্লিট। আমি বিশাল একটা আমার কাজ হয়েছে, আলমারিটা আমি ঠিক করেছি, তাও একদিকটা হয়েছে, আমার দিকটা আগামীকাল করবো আর কি। A few moments later. তো হয়ে গেছে তৈরি, এবার যাই ছেলেকে আনতে। বাজে হচ্ছে এখন 1:30। ও আমার সঙ্গে বেরোচ্ছে, সৌম্য আমার সঙ্গে বেরোচ্ছে, ওর কিছু ঘড়ি ব্যাটারি ফ্যাটারি ইয়ে করতে হবে, তো সেগুলো চট করে করে তারপরে সে কথা বলছি। বলো তোমার কাজ, ঘড়ি ঠিক হয়েছে? এগুলো কি নিলে? এটা ও কুটুসের আজকে মুড খারাপ, স্কুল থেকে এসে গলা ব্যথা, আজকে গলা ব্যথা করছে, তাই মুড গোল্লা করে আছে। ও কুটুসকে তখন থেকে বলছি স্নান করতে যাচ্ছে না, তো কুটুসকে নিয়ে এক্ষুনি ঢুকলাম, আর দেখি করে চাইলাম, কিরে বকা খেয়েছিস না মার খেয়েছিস না পানিশমেন্ট পেয়েছিস? কান ধরে দাঁড় করে রেখেছিল, বলছে না আমার গলাটা ব্যথা করছে। ও বললো না আমার ঠিক হলো, আবার ওর গলাটা কাল থেকে ভাঙা ভাঙা ছিল। এলাম ঠিক আছে, আমার তো গার্গেল করে কমে গেল, তুই আজকে গার্গেল করবি। কি রান্না হয়েছে, কি রান্না হয়েছে তোমাদেরকে বলে দিই, চলো দেখাই। শিম পাতুরি, এটা হচ্ছে শিম পাতুরি, পরে হচ্ছে এটা ডাল, এটা হচ্ছে বাঁধাকপি, এটা ডিমের ঝোল। এই হচ্ছে খাবার দাবার আজকে, সিম্পল খাবার। তো বাজলো এখন 5:15, আর কুটুস তো টিউশন পড়ছে, 4:30টার সময় ওর ম্যাম এসেছে। আমি একটু ভাবলাম যে ফ্রুটসগুলো না কবে থেকে ভাবছি কাটবো, প্রত্যেক দিন ভুলে যাচ্ছি। তো এখন বেদানা আর কমলা লেবু একটু খাই, কারণ এই টাইমটা না আমরা ফ্রুটস খাই, এই টাইমটা তো বিকেল বিকেল। তো অনেক দিন থেকে ভাবছি বেদানাটা দেখছি প্রতিদিন, কিন্তু কাটতে আর মনে থাকছে না। না আজকে কাটবোই কাটবো। এই কুটুস পড়া হয়ে গেল? বাবা গো এগুলো কি করছিস? হ্যাঁ কোথায় শিখলি এগুলো? তোর বাবা শিখেছে নিশ্চয়। বাবারি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গায়ের মধ্যে ফাটা। ওরে বাবা তুই তো বড় হয়ে গেলি। হ্যাঁ তুই তো বড় হয়ে গেলি। ওই কুটুস এটা কি? ये क्या है? आप लोगों को पता है ये क्या है? এটা কি তোমরা কি জানো? এই দুষ্টুটা দিয়েছে। What is this? This is सबका फेवरेट। हाथ কেটে গেছে। Very good. सबका फेवरेट, हमारा भी फेवरेट, all time favorite KFC। KFC হঠাৎ করে ইচ্ছা হলো KFC। এই যে কালপ্রিট হচ্ছে ওই যে আমার পুত্র, হঠাৎ করে KFC খাবো এলাম ঠিক আছে। আজকে এমনিতে ওয়েডনেসডে প্রচুর অফার, সবাই জানো যে KFC তে ওয়েডনেসডে প্রচুর অফার দেয়। আমরা আজকে নিয়ে এসেছি হচ্ছে বাকেট কি সব আছে, ইয়ে উইংস দিয়েছে, ক্রিস্পি হট অ্যান্ড ক্রিস্পি দিয়েছে, আর কি দিয়েছে পাবি? এই যে একদম পুরো মোয়েটা কি আমাকে একটু বলবে? মোয়ে মানেটা কি? তার আগে মোয়ে মানে জানার আগে তুমি এটা দেখো, এই যে ভীষণ লোভনীয়, দেখেই বুঝতে পারছি তোমাদেরও খুব লোভ লেগে গেছে। যাদের ইচ্ছা করছে KFC খেতে চট করে অর্ডার দিয়ে নাও, বেটারটা কিন্তু হেভি অফার থাকে। গরম গরম KFCটা একটুখানি মুখে দেওয়া উচিত না? নাইস। একদম পুরো মোয়ে। এই তুই কোথায় নিয়ে যাচ্ছিস? ওগুলো কোথায় নিয়ে চলে গেল? এই দাঁড়াও নারে সব শেষ করে দেবে কিন্তু, পালাই। তোমরা পাগল করে খাচ্ছো। পুরো কালকে আমি গার্গেল করেছি, আজকে ইনি গার্গেল করছেন। বাহ কি ভালো। ফেলে দিচ্ছিস কেন? দেখবো এবার কান মোলা, তাড়াতাড়ি কর গার্গেলটা। ওটা কি হচ্ছে? গার্গেল হচ্ছে না কি হচ্ছে? এটা অরিজিনালি কি দেখি আমার হাতে দে, আমার হাতে দে। কি মনে হচ্ছে? একটা জাস্ট এটা একটা নর্মাল একটা সেলোটেপের মতো তো। এবার এটার মজাটা দেখো। এরকম জিনিস একমাত্র কুটুসের কাছে কালেকশনে তোমরা পাবে। এটা কি দেখি 1 2 3 1 2 3। আরে বাবা এটা তো শেরশার তলোয়ার হয়ে গেল। আর এটা কিন্তু বিশাল শক্ত, মানে এটা যদি আমি দেখো এমনি করে মারি না, মানে রীতিমতো দেয়ালে কিন্তু মানে ফুটো হয়ে যাচ্ছে।
এরকম করিস না। হ্যাঁ এটা শক্ত কিন্তু। এইগুলো হচ্ছে কুটুসের কালেকশন। এটা অ্যামাজন থেকে খুঁজে পেলে বের করেছে বাবু একবার। এই দেখো ও আরো একটা আসছে। তো চলো বাজে এখন 11:15। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। ডিনার আর সেরকম কিছু করলাম না। KFC খেয়ে পেট ভরে গেছে অলরেডি। আর রাতে এমনিতে আমি মানে বিশেষ কিছু বাড়ি কিছু খাই না, জাস্ট 3-4 পিস চিকেন খেলাম, এটাই হচ্ছে ব্যাপার। হালকা ফুলকা থাকাটাই ভালো রাত্রেবেলা। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। আর যদি এই ব্লগে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে আমার চ্যানেলটাকে আবার বন্ধ করে দিতে হবে তোমরা যদি না দেখো। আর যেটা বললাম সেটা মনে রাখবে যে ইউটিউবে টেকনিক্যাল ইস্যুস কিছু চলছে, তার টেকনিক্যাল প্রবলেম কিছু চলছে, যার জন্য অনেক সময় হয়তো নোটিফিকেশনস আমার ভিডিওর নোটিফিকেশনস তোমরা পাচ্ছ না। তো চ্যানেলে ঢুকে প্লিজ একটু ভিডিওসগুলো দেখো, পুরো ভিডিও দেখো, আর একটা লাইক করো। যে দেখছো একটা লাইক করো। আমার তো মুখ ব্যথা হয়ে গেল তোমাদের বলতে বলতে যে কমেন্ট করতে। যারা দেখছো একটা কমেন্ট করতে আমার তো মুখ ব্যথা হয়ে গেল, তাও কেউ তোমরা কমেন্ট করো না। মনে হয় তোমাদের আমার ভিডিও সত্যি ভালো লাগছে না দেখতে, তাই হয়তো কমেন্ট করছো না। কিন্তু প্লিজ সঙ্গে থেকো, সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আমার একান্তই দরকার। কি বলো তো, তোমরা যদি সাবস্ক্রাইব করো না তাহলে ওই সাবস্ক্রিপশনটা আমার জন্য একটা বিশাল বড় ইন্সপিরেশন। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। আবার দেখা হবে কালকে, নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা, গুড নাইট।